আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে নিউ ইয়র্কে আবার স্নো স্টর্ম শুরু হয়েছে। আজকে সানডে থেকে মানডে পর্যন্ত স্নো স্টর্ম হবে। তো দেখেন কি অবস্থা চারিদিকে। আর স্নোর পরিমাণ আজকে অনেক বেশি, 4 থেকে 8 ইঞ্চির মতো স্নো পড়বে। দেখেন কত দূর পর্যন্ত হাত চলে যায়। আজকে সকাল থেকে স্নোফল শুরু হয়েছে, তবে ঠান্ডা খুব একটা বেশি না বাইরে। ঠান্ডা পড়বে যখন স্নোগুলো জমাট বেঁধে আইসে রূপান্তরিত হবে, তখন ঠান্ডা পড়বে। আজকে তুষারপাতের সঙ্গে বাতাসটা খুব একটা বেশি না, যার জন্য বাইরে আসতে পেরেছি এবং ভিডিও ধারণ করতে পেরেছি। আর গাছগুলোর দিকে লক্ষ্য করলে দেখবেন সমস্ত গাছ তুষার দিয়ে ঢেকে যাচ্ছে, আর দেখতে কত সুন্দর লাগছে। আমি আর একটা জিনিস লক্ষ্য করেছি, আপনারা দেখতে পাবেন। দেখেন পাখিগুলো কত কষ্ট করে বসে আছে। সিগন্যাল লাইটের উপর দিকে দেখলে দেখা যাবে পাখিগুলো বসে আছে এবং তুষারের মধ্যেই তারা অবস্থান করছে এখানে। এবং আমরা হয়তো বাসায় থাকতে পারি, কিন্তু ওদের কোনো বাসা নাই, ওদের কোনো থাকার স্থান নাই, যার কারণে ওরা বাইরে বসে আছে। এগুলো সাধারণত বাংলাদেশে এই পাখিগুলোকে বলে জালালি কবুতর, কেউ বলে জংলি কবুতর, বন্য কবুতর ইত্যাদি বলে ডেকে থাকে। কিন্তু এখানে এই কবুতরগুলো সাধারণত অবস্থান করে সাবওয়ে কিংবা কালভার্ট ব্রিজের নিচে অবস্থান করে। আমি জানি না কি জন্য এরা এখানে বসে আছে এখন। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিওগুলো উপভোগ করতে পারেন। তো চলুন শেষ পর্যন্ত ভিডিওটি আমরা দেখি এবং অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিবেন এবং পারলে শেয়ার করবেন। ধন্যবাদ। এই ট্রাকটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে স্নো পরিষ্কার করা হয়। হাইওয়েগুলো থেকে স্নোগুলো রিমুভ করে এবং লবণ ছিটিয়ে দেয়, যার জন্য স্নোগুলো স্টিকি হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে সমস্ত শহরে এইভাবেই চেষ্টা করছি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর বর্তমান পরিস্থিতি কর্তব্যতে। এখন খারাপ অবস্থা।
তবুও মানুষ থেমে নাই। বাইরে কর্মব্যস্ততার কারণে সবাই কাজ শেষ করে বাসায় ফিরছে। অনেকেই নিউ ইয়র্ক সিটির অবস্থা, বর্তমান অবস্থা দেখেন, খুবই ভয়াবহ অবস্থা। How are you, brother? Good. Everything is good? So much. Yeah, snow. Yeah. You enjoy it? Huh? You enjoy? Yeah, very good. Okay. আজকে অবশ্য ঠান্ডা কম আছে। Yeah, what's this?